नमस्कार बंधुरा आपके आओ एक बार स्वागत जाना पब्लिक व्यू कलकता। बंधुरा आजकल भिडियोटी खूब ही गुरुत्वपूर्ण होते चले कारण आजकल भिडियो शुधुमात्र एटीके मोहनबागान दल के लिए कथा बोलबो। कारण एटीके मोहनबागान मैनेजमेंट तारा सिद्धांत नियेछे तारा एटीके मोहनबागान दल थेके चारटी खूब ही नामकरा तारका खेलोवाड़ के बाद दिए देबे एवं तार परिवर्ते एक खूब ही बड़ फुटबलार के सई करते चले सईटी आईएसएल इतिहास सब बड़ ट्रांसफार होते चले नतून खेलोवाड़ी आसले एटीके मोहनबागान दल भविष्य बदले जाए ये को सन्देह नहीं। बंधुरा खेलोवाड़गुली के जानार जो भिडियो प्लिज शेष पर्त देख पब्लिक व्यू कलकता चैनल के जरा एखो पर्त सबसक्राइब करें तादेरके एकटाई अनुरोध करछि प्लिज ये चैनल के सबसक्राइब कर बेल आइकनटी प्रेस कर दिन। ताहले बंधुरा सबार प्रथमे कोन चारटी खेलोवाड़ के एटीके मोहनबागान मैनेजमेंट बाद दीते चले अर्थात तार संगे कन्ट्रैक्ट एक्सटेंशन करछे ना सेई खेलोवाड़गुलिर नाम बोली। एई लिस्टे प्रथम जे खेलोवाड़टी आसछे सेटा होच्छे माइकेल रिजेन। एटीके दलेर हये माइकेल रिजेन 2019-20 सीजने अनेक सुजोग पेलेओ माइकेल रिजेन तिनि किन्तु खूब एकटा भालो प्रभाव फेलते पारेननि एवं एटीके मोहनबागान दलेर हये आईएसएल सीजन 7-এ अनेक कटि सुजोग पावार परो रिजेन तिनि किन्तु जघन्य परफरमेंस करेछिलेन। ताई एटीके मोहनबागान मैनेजमेंट सिद्धांत नियेछे बेकार रिजेन माइकेल के रेखे कोनो लाभ नेई ताई रिजेन माइकेलेर संगे तारा कोनो रकम कन्ट्रैक्ट एक्सटेंशन करछे ना। द्वितीय खेलोवाड़टिर दिके आसि एटा होच्छे जयेश राणे। जयेश राणे तिनि एटीके मोहनबागान दलेर हये खूब एकटा बेशी खेलार सुजोग पायनि किन्तु जेइटुकु सुजोग पेयेछे तार मध्य जयेश राणे खूब एक भलो प्रभाव फेलते परि तई एटीके एमबी मैनेजमेंट ताके छेड़े देवार सिद्धांत नियेछे। ताई जयेश राणे तिनिओ एटीके मोहनबागान दले जेहेतु सुयोग पाच्छिलो ना ताई तिनि एटीके मोहनबागान दल छेड़े देवार इच्छा प्रकाश करेछेन एवं बर्तमाने जेटा शोना जाच्छे जयेश राणे तिनि बेंगालुरु एफसिर संगे एडभांस कथाबार्ता बोलते शुरू कर दियेछेन। ताई जयेश राणे तार संगे एटीके मोहनबागान मैनेजमेंट आर कन्ट्रैक्ट एक्सटेंशन करछे ना एवं आईएसएल सीजन 8-এ आमरा जयेश राणे के बेंगालुरु एफसी जार्सी बोर्डे खेलते देखार सम्भावना अनेकटा बेशी आछे। बंधुरा तृतीय खेलोवाड़टिर दिके आसि एइटी होच्छे सालाम रंजन सिंह। बंधुरा 25 বছরের मणिपुरेर एई सेंटर बैक सालाम रंजन सिंह जिनि एटीके मोहनबागान दलेर हये खूब एकटा बेशी खेलार सुयोग पाननि एबं होयतो सालाम रंजन तिनि एटीके मोहनबागान दलेर हये सुयोग पेले तिनि अति अवश्यई भालो परफरमेंस करतो ताई सालाम रंजन सिंह के निये कोनो रकम सुयोग ना दिये तारपरे तार साथे कन्ट्रैक्ट एक्सटेंशन ना कराटा एटीके मोहनबागान मैनेजमेंटेर एकटी भूल सिद्धांत होते पारे। किन्तु जखनी दीपक टांगड़ीके एटीके मोहनबागान सई करे नियेछिलो तखनी आमी पुरोपुरी क्लियर हये गेछिलाम जे सालाम रंजन सिंह ताके एटीके मोहनबागान मैनेजमेंट छेड़े देबे शुधुमात्र एकटी निउजेर अपेक्षाय छिलाम। अवशेषे सेई निउजटा पेये गेछि सालाम रंजन सिंह ताके एटीके मोहनबागान मैनेजमेंट छेड़े दिते पारेन। एइबार आछे 4 नम्बर खेलोवाड़ एटा होच्छे कोमल थाताल। बंधुरा कोमल थाताल तिनि एकटी खूबई ट्यालेंटेड खेलोवाड़ এবং তিনি এটিকে এবং এটিকে মোহনবাগান দলের হয়ে একদমই সুযোগ পাননি এবং তিনি যদি এটিকে মোহনবাগান দলের হয়ে সুযোগ পেতেন তিনি অতি অবশ্যই ভালো পারফরম্যান্স করতেন। তাই কোমল থাতালের মতো এত ভালো খেলোয়াড়কে নিয়ে তাকে না খেলার সুযোগ দিয়ে তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন না এটা এটিকে মোহনবাগান ম্যানেজমেন্টের একটি খুবই বড় ভুল হতে পারে। কিন্তু দেখতে গেলে এটি কোমল থাতালের জন্য একটি ভালো ডিসিশন কারণ কোমল থাতাল তিনি যদি ভালো সুযোগ পান তাহলে তিনি অতি অবশ্যই খুবই ভালো নিজেকে ইমপ্রুভমেন্ট করে দেখাতে পারবে। তাই কোমল থাতাল তিনি অন্য দলে চলে যাচ্ছেন এইটা কোমল থাতালের জন্য একটি খুবই ভালো ডিসিশন কারণ অন্য দলে গেলে কোমল থাতাল তিনি গেম টাইম পাবেন অনেক ভালো সুযোগ পাবেন এতে আমি খুবই হ্যাপি আছি। কোমল থাতাল তিনি নিজেকে ইমপ্রুভ করার সুযোগ পাবেন যেটা ইন্ডিয়ান ফুটবলের জন্য অনেক ভালো। তো এই চারটি খেলোয়াড়ের সঙ্গে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট নিজের কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন না। বন্ধুরা এবারে আসি এটিকে মোহনবাগান তারা কোন খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করছে এবং প্রায় ধরে নিতে পারেন এএফসি কাপের আগে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট এই খেলোয়াড়কে নিজের দলে টেনে নিয়েছে। বন্ধুরা এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা পুরোপুরি তৈরি হয়ে গেছেন লিস্টন কোলাসোকে ট্রান্সফার ফি সমেত সই করানোর জন্য। এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের শুধু এবারে সইটাই বাকি লিস্টন কোলাসোর সঙ্গে। সইটা করলে এই 22 বছরের তরুণ অ্যাটাকিং খেলোয়াড়টা কলকাতা জায়ান্ট এটিকে মোহনবাগান দলের হয়ে খেলতে চলেছে। অনেক দিন ধরেই এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা লিস্টন কোলাসোকে সই করবে এমন খবরটা শোনা যাচ্ছিল এবং অবশেষে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা হায়দ্রাবাদ এফসি থেকে লিস্টন কোলাসোকে 1 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে
সই করাতে চলেছে। প্রথমে হায়দ্রাবাদ এফসি তারা লিস্টন কোলাসোকে ছাড়বে না বলে অনেকেই কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু লাস্টে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদেরকে এতটাই বড় ট্রান্সফার ফি দিয়েছে, তাই জন্য হায়দ্রাবাদ এফসি তারা বাধ্য হয়েছে লিস্টন কোলাসোকে ছাড়তে। এখনও পর্যন্ত এটিকে মোহনবাগান হাইয়েস্ট ট্রান্সফার ফি দিয়ে সই করেছিল, সেটা হচ্ছে 80 লাখ টাকা দিয়ে মনবীর সিংকে। এইবারে সেই সব কিছু বিট করে হাইয়েস্ট ট্রান্সফার ফি দিয়ে আইএসএলের ইতিহাসে রেকর্ড করলো এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট, কারণ প্রথমবার কোনো ভারতীয় খেলোয়াড়কে 1 কোটি টাকার ট্রান্সফার ফি দিয়ে সই করানো হলো। লিস্টন কোলাসো, যিনি গত সিজনে হায়দ্রাবাদ এফসির সাকসেসের পিছনে অনেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তিনি হায়দ্রাবাদের জন্য 2টি গোল এবং 3টি অ্যাসিস্ট করেছিলেন, এবং তখন থেকেই কোচ হাবাস এবং এটিকে মোহনবাগান ম্যানেজমেন্টের লিস্টন কোলাসোর ওপর নজর ছিল। কারণ লিস্টন কোলাসো তিনি বাঁদিকের সঙ্গে সঙ্গে ডানদিকর পজিশনও খেলতে পারেন, তাই লিস্টন কোলাসোকে সই করার পর থেকে এটিকে মোহনবাগান দলের টিমটা আরও বেশি শক্তিশালী হয়ে গেল। এবং এএফসি কাপে এইবার এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা লিস্টন কোলাসোকেও নিয়ে খেলতে যাবে, অর্থাৎ ধরতে গেলে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্টের দল আইএসএলের সবথেকে শক্তিশালী দলের মধ্যে একটি হতে চলেছে। এবং এতে কোনো সন্দেহ নেই, আইএসএল সিজন 8-এ সবথেকে শক্তিশালী দল হিসেবে নামতে চলেছে এটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট। তাহলে বন্ধুরা, লিস্টন কোলাসোর এই সইটা সম্পর্কে আপনাদের কী মতামত? এইটা কি এটিকে মোহনবাগান দলের জন্য ঠিক হয়েছে না ভুল হয়েছে, সেটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং চ্যানেলে যারা নতুন আছে সবাইকে একটাই অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে